কোন প্রাণীর দুধের রং কালো হয়ে থাকে আর পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে কি বলা হয়? তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, আপনারা কি জানেন তিমি মাছের বমিকে আম্বার গ্রিস বলা হয়ে থাকে, যা কালো বাজারে কোটি কোটি টাকায় বিক্রি করা হয়। নাম্বার 2, গরু হলো এমন একটি প্রাণী যার শরীরে 11 রকমের রক্ত থাকে। নাম্বার 3, জানলে অবাক হবেন যে গন্ডারের দুধের রং কালো হয়ে থাকে। নাম্বার 4, আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীর মধ্যে আমেরিকাতে সবচেয়ে বড় জেল রয়েছে। নাম্বার 5, পাকিস্তানের ফিল্ম ইন্ডাস্ট্রিকে ললিউড বলা হয়।